এই যে বোলেরো গাড়ির সামনেকার ব্রেক প্যাড চেঞ্জ করব কিভাবে সেটা দেখাচ্ছি টোটালি। এই যে ক্যালিবারের পিন 12 নম্বর, পিনটা। এই যে নাট ক্যালিবারের পিন থেকে নাটটা খুলে দিলাম। নাটটা খুলে দিয়ে এই যে ব্রেক শু ফাঁক করছি। এই যে এটা স্ক্রুড্রাইভার করে ফাঁক করতে হবে। প্রেসার দিয়ে তেলটা ভেতর দিয়ে ভরতে হবে। পুরোনো ব্রেক শু লেগে গেছে। তাহলে পিস্টন আমাদের ভেতর দিয়ে চলে গেল। এই যে পিস্টন ফাঁক হয়ে গেল। এই যে তাহলে পিস্টন ফাঁক হয়ে গেল। এবার এটাকে তুলে দেবো। তুলে দিলাম। এই যে ক্যালিবার খুলে দিলাম। ক্যালিবার খোলা হলো। এই যে ব্রেক প্যাড এই যে ক্ষয় হয়ে গেছে। ক্ষয় হয়ে যে এটা চেঞ্জ করবে কীভাবে সেটা দেখাচ্ছি। এই যে আমাদের পালসার কোম্পানির ব্রেক প্যাড নিয়ে এসেছি। এই যে ব্রেক প্যাড পালসার কোম্পানির চেঞ্জ করে দেবো। তাহলে আমি কীভাবে লাগাচ্ছি। এই যে ব্রেক প্যাড এই যে লাগিয়ে দিলাম। এই পুরোটা খুলে দিলাম। তাহলে এইটা একটা দু সাইড লাগিয়ে দিচ্ছি। তাহলে কমপ্লিট লাগানো হয়ে গেল। পিন দুটো এভাবে থেকে গেল। এবার ক্যালিবারটা এই যে ক্যালিবারের পিনটা ওপর দিয়ে ঢুকে দিলাম। যে পিনে ভরে দিলাম। পিন ঢুকে গেল। এই যে লক টাইপের মাঝখান লকটা ভিতর দিয়ে ঠেলে দিলাম। ঠেলা হয়ে গেল। এবার বসাবো। 12 নম্বর নাটটা লাগাবো এবার। তাহলে স্ক্রুড্রাইভার দিয়ে চাপ দিতে হবে। এই যে মাঝখান পিনটা লক আছে, লকটাকে একটু চাপ দিতে হবে। তাহলে এই যে সেন্টার হয়ে গেল। এই নাটে নাহলে সেন্টার হবে না। এই যে সেন্টার আউট হচ্ছে। এই যে সেন্টার আউট হচ্ছে। এইটাকে হালকা বসাতে হবে। তাহলে এই যে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর স্ক্রুড্রাইভার চাপ দিলে নাটটা লাইন হয়ে যাবে। লাইন হয়ে গেল। নাটটা টাইট করে দিচ্ছি। নাট টাইট হয়ে গেল, ফুল টাইট। এই চলো ব্রেক মারো। ফ্রি আছে, মারো ব্রেক মেরে আছে। তাহলে এই যে ডিসটা ব্রেক ডিস মাঝখানটা দুই সাইডে দুটো শু লেগে আছে। এই যে ঘুরছে। ওকে, ব্রেকে যখন চাপ দেবে তখন এই যে মাঝখান ডিসটা ঘুরছে যেটা ওইটাতে চাপ দেবে। ব্রেক যখন চাপ দেবে তখন এটাকে পুরো চলে আসবে, তখন ব্রেক ধরে যাবে। এইটা হচ্ছে ব্রেক ডিস। এই যে ঘুরে দেখাচ্ছি। তাহলে আমাদের ফাইনালি লাগানো হয়ে গেল শু পাল্টানো, ব্রেক শু।